আসসালামু আলাইকুম। আমরা এই বাইকটি আজ খুলতেছি, ইঞ্জিনের ব্যাড নয়েজ আসতেছে। তো আমরা খুলে দেখাবো কি কারণে আসলে ইঞ্জিনের ব্যাড নয়েজ আসে। তো আমাদের সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও। আর ফেসবুক থেকে এই ভিডিওটি দেখলে চ্যানেলটিকে ফলো করো এবং বেশি বেশি লাইক করো এবং শেয়ার করো।
তোমরা অবশ্যই বুঝতে পারছো এই ইঞ্জিনটার কি নষ্ট হয়েছে, তা আমরা পরিবর্তন করে পুনরায় সেট করব। সেট করা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।